তো তোমরা খাও কিটা যা আছে তাদের চলে যাবে এরকম আমরা আইয়া बिस्कुट ले यार इसको हाथ में আমার মনমোহন স্কুলের মনমোহন বালিকা বিদ্যালয় কিচ্ছু দেওয়া না 5 দিন থেকে আপনারা কেমনে খাই কত কষ্ট করে আমরা জায়গা অবভিয়াসলি আমরা তো কিনে দেওয়া হইছে হ্যালো এভরিওয়ান কেমন আছো সবাই প্লিজ জানাবে এন্ড গতকালকে আমি গিয়েছিলাম রিলিফের জন্য ডে 1 ছিল তো সবাই এত বেশি রেসপন্স করেছে আমাদের ভিডিওতে এন্ড সবাই এত বেশি রিকোয়েস্ট করেছেন আমার সত্যি বলতে অনেক ইচ্ছে ছিল যে নেক্সট টাইম আবার যাওয়ার তো আমার ফ্রেন্ড বলো আমার ফ্রেন্ড সার্কেল হোক আশেপাশে অনেক লোকজন আমাকে কন্ট্যাক্ট করেছে যে চলো নেক্সট টাইম আমরা আরেকবার যাই তো গতকাল রাত্র একটা অবধি আমরা সবাই মিলে প্ল্যান করে এখন বেরিয়ে পড়েছি সকালবেলা আমরা সবাই অনেক বেশি বিজি ছিলাম অনেক বেশি ফান্ড আমরা কালেকশন করেছি যতটুকু পারা গেছে তো এখন আমরা যাচ্ছি আজকে হচ্ছে 24 জুন আজকে আমরা ডে 2 আমাদের রিলিফ নিয়ে তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি জানি না কতটুকু আজকেও বলছি যে কতটুকু হেল্প করতে পারবো অ্যান্ড আমরা অনেক বেশি সাজেস্টেড জায়গাতে যাওয়ার আমরা ট্রাই করবো কারণ সবাই থ্রু এফবি হোক আমার ইউটিউবে কমেন্ট হোক তারপর মেসেঞ্জার হোক সবাই অনেক বেশি কমেন্ট করেছে তো আমরা ট্রাই করবো যে যতটুকু হেল্প করতে পারার অ্যান্ড যতটুকু হেল্প করতে পারছি আমরা সবাইকে হেল্প করার চেষ্টা করছি অ্যান্ড সঙ্গে থাকবেন অ্যান্ড প্লিজ কোঅপারেট করবেন শুধু যে আমরা ফ্রেন্ড কালেকশন করছি তা না আমাদের পয়লাপুল চিরিপুল যারাই জানছেন যে আজকে আমরা সেকেন্ড ডের জন্য যাচ্ছি রিলিফ মেটেরিয়াল অনেক লোকজন টাকা দিয়েও হেল্প করেছেন অনেকে ইভেন জল তারপর বিস্কিট যে যা দিয়ে পারছেন হেল্প করছেন তো এখন আমরা আছি একজন আন্টির ঘরে উনি বলেছেন যে বিস্কিট ওর জল দেবেন তো আমরা বিস্কিট আর জল নেওয়ার জন্য ওয়েট করছি উনি দেওয়ার পর পলাপুল থেকে বাকিগুলো জিনিস আমরা মানে ইয়ে করবো বাকি জিনিসগুলো আমরা লোড করবো এই যে আমাদের রিলিফ মেটেরিয়াল চলে এসেছে আন্টির ঘর থেকে আর এটা আমাদের জন্য আন্টি নিজে দিয়েছেন যে আমরা যাতে এত কষ্ট করছি আমরা যাতে খেতে পারি আর এটা হচ্ছে আন্টি দেওয়া বিস্কিট চলো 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 উঠো হ্যাঁ সো আমাদের সব জিনিসগুলো এখানে লোড হওয়া স্টার্ট হয়ে গেছে এই যে ওই হ্যাঁ আরামসে ওই সুরজ রূপম সব আমাদের টিম কমপ্লিটলি রেডি কালকে প্রচুর কম লোক ছিল যেন আজকে আমাদের গ্রুপটা বড় অ্যান্ড আই হোপ আমরা বেশি মানুষকে হেল্প করতে পারবো আমাদের আরও জিনিস বাকি উঠানো রাস্তা থেকে আমরা বুক করে রেখেছি এখন যাবো আর জাস্ট লোড করবো এই আমাদের একদম বোট টোট নিয়ে যতটুকু পারছি সো এটা হলো কমপ্লিটলি আমাদের পয়লাপুল আর চিরিপুলের গ্রুপ সো লেটস গো অ্যান্ড লেটস হোপ ফর দ্য বেস্ট আমি দিলাম সো আমরা সবাই রেডি যে আমাদের কমপ্লিটলি আমরা 15 থেকে 16 জন হবে সো উইথ লটস অফ পজিটিভ এনার্জি পজিটিভ থটস আমরা বেরিয়ে পড়েছি অ্যান্ড দেখতেও বলবো মানে তো দেখি কতটুকু আমরা হেল্প করতে পারি অ্যান্ড প্লিজ সঙ্গে থাকবেন অনেক বেশি রিকোয়েস্ট এসেছে অনেকটা জায়গায় আমরা রিকমেন্ডেশন পেয়েছি দেখি আমরা কতটুকু পারি আমাদের বেস্ট আমরা দেবো অ্যান্ড চলো মানে যাই অ্যান্ড প্লিজ সঙ্গে থাকবেন সবাই আছে সো আমাদের এখানে আরও জল তারপর কী জানি সব কিছু লোড করা হচ্ছে প্রচণ্ড মানে রৌদ্র আজকে আমরা সত্যি অনেক বেশি লেট হয়ে পড়েছি অ্যান্ড এখানে আছে আমাদের সব গার্লস পার্টি সো লোড চলছে আমাদের জিনিস এখনও কন্টিনিউ কেক টেক আরও ওই যে আরও আসছে জলের বোতল এই যে আমাদের কমপ্লিট রিলিফ মেটেরিয়ালস এখানে সব যতটুকু পেরেছি আমরা মানে নেওয়ার চেষ্টা করছি হ্যাঁ ওয়েট আসছি পৌঁছে গেছি শিলচর এখন আছি আমরা নাহাটা পয়েন্টে এখন আমরা ট্রাই করছি
আগে আশ্রম রোড যাওয়া কি হয়। সো এগেইন আমরা অম্বিকাপট্টি এরিয়াতে চলে এসেছি। এখানে গতকালকে থেকে অনেক বেশি কম জল। সো আশ্রম রোডে আমরা যাচ্ছি এখন, দেখি আওয়ার প্রিপারেশন ইজ গোয়িং অন। সো দেখা যাক। बिस्कुट ले यार, इसको हाथ में नहीं लेने का, 2 बंदा पकड़ लो ऐसा करके। তো আমরা এখন আছি অম্বিকাপট্টিতে। তো আমরা দেখি ট্রাই করবো যে দুর্গাশঙ্কর লেনে আশপাশে যাবো, কিন্তু আশ্রমে প্রচুর জল, তো আমরা যেতে পারছি না। যতটুকু পারবো যাবো। অ্যান্ড আমাদের লাইফ জ্যাকেট আছে, তো আমরা মেয়েরা মেবি ব্যাক করবো, কিন্তু ছেলেরা যতটুকু পারবে যাবে। দিলাম এক সেকেন্ড। আচ্ছা একজন একটা ইয়ে লোক না আমার লগে ওটাই কইয়া লাস্ট দিন টাইম কইরা দিলাম। আমার মনমোহন স্কুলের মনমোহন বালিকা বিদ্যালয় কিচ্ছু দেওয়া না 5 দিন থেকে। আপনারা কেমনে খাই? আমরা মোবাইলে দাদু থুই কেমনে খাই না? বানাই আমরা নিজে কিনে নিলাম। মানে কেউ হেল্প করে না আপনারা? কেউ না। আপনি কোন জায়গায়? কত সুভাষ মনমোহন স্কুলের ছাত্র। খালি আমি হেল্প করে না নি? আমি কিছু দেয় না, কেউ কিছু দেয় না। এগুলো সাউন্ড আর কিছু নাই। এটা আমরা আছি। আপনারা আনছেন দোকান থেকে? ওই যে সাউন্ড যেটা দেখতেছি বাকি সব নষ্ট। আমি অন্তরাল দেরি না কোনো দেরি না থাকলাম ওই বলতে দে আমরা মোবাইল ওড়ে সারা দিন মোবাইল ফাটাইমু নাই ফাটাতে পারছেন। বউ বাচ্চা আছে খাওয়ার দেখার চেষ্টা করছেন না এখান থেকে বাইরে যাইবা। সাউন্ড করো দেখাবে না জায়গা নাই না। এখানে রিলিফ ক্যাম্প কই দিছে শিলচর? রিলিফ ক্যাম্প কই দিছে? দিছে না, তখন জব জল লাগে তো চলে রিলিফ ক্যাম্প কই দিছে? আপনি কোন জায়গায় খুঁজছেন? কত মানুষ আছে? সুভাষ নগর আপনি ঢুকলো তো মনমোহন স্কুল চলো যেতে হবে মনমোহন ঠিক উপরে দেখবা সাদর উপরে মানুষ। সুভাষ নগর তো পয়েন্টে সুভাষ নগর কতটুকু জল আছে? মানে মেইন কতখান জল না? আচ্ছা আমরা ট্রাই করব। নাইনি কিছু না স্কুলে গেলে সুবিধা হইব আমরা কেন জানেন বেজান বাচ্চা আচ্ছা আমরা ট্রাই করব। ওইখানে কোন স্কুল বলে বিজান মানুষ আছে? ওই যাও তো আমরা কোন স্কুল? মনমোহন স্কুল বেশি দূর না যাবে। হরাইজন্টাল চলো নাম দেখব। এটা সুমন তারারে জিগো ওই যে আগে দিকে দাও তারে স্কুলে ওই সবে ওই স্কুলটা আগে তো আমরা স্কুলে দিবা স্কুল আছে একটা মানুষ জানা কিচ্ছু না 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 হ্যাঁ বিস্কিট দাও বিস্কিট বিস্কুট নাইনি Let's go. ওই যে মনমোহন স্কুল আছে যত পারি আচ্ছা ঠিক আছে যত পারি ট্রাই করার চেষ্টা করব। চলো তারাও দিলাইছে নাও যা তোমরা দিছো তারা আমারে দিলাইছে স্কুলে যাবে জান তারা মনে যাইব তানি এখানে শুধু শিলচর না আমাদের পুরো বরাক উপত্যকা এখন জলের নিচে আছে। আমাদের শিলচর সত্যি। এখন আমরা যাচ্ছি সামনে একটা স্কুল মোহন সামথিং স্কুলের নাম বললো, একজন আছে আমাদের সঙ্গে, তো বললো স্কুলে মোর দেন 100 লোক আছে এখানে এজ এ শরণার্থী এবং বাচ্চারা প্রচুর। তো আমরা যেহেতু মিল্ক বিস্কিট এগুলো তৈরি করেছি, তো ওরা বলছে প্লিজ যদি আপনারা এই জায়গাতে স্কুলে দিয়ে দিন রিলিফ তাহলে ভালো হয়, কারণ স্কুলে এখন অব্দি কেউ যায়নি, কোনো ধরনের সিআরপিএফ পার্ট হোক এনডিএফ পার্ট হোক কেউ গিয়ে কোনো ধরনের সাহায্য করেনি। সো আমরা এখন যাচ্ছি যতটুকু পারবো যাচ্ছি, কারণ জল প্রচুর সামনে। ওরা বলছে যে একদম গলা অব্দি জল আছে, তো যতটুকু আমরা পারছি আমরা চেষ্টা করছি। কোমর অব্দি জল, পুরো কোমর অব্দি জল। বিবেকানন্দ রোড কোন জায়গাতে রে?
শিবাশিস রায়চৌধুরী মানুষের ইয়ে করছে কমন অফ দি জোর কইছে না তোমার শিবাশিস রায়চৌধুরী বিবেকানন্দ রোড পোস্ট করা পারি না অ্যাকচুয়ালি আমরা অনেক ট্রাই করে অনেক মানে পরিশ্রম করে সকাল 9টা থেকে সকাল 9টা থেকে তাই আর আমি অত গুড্ডা মানে একদম খেটে ফান্ড কালেক্ট করেছি এখানে অনেকজন বলছেন যে আমরা একদম হাইফাই লোকজন দেখে আমরা মানে রিলিফ দিচ্ছি এরকম কিছু না প্লিজ সবাইকে বলছি এইভাবে নেগেটিভিটি তোমরা স্প্রেড করো না আমরা মানে এসেছি সবাইকে হেল্প করার জন্য যে আমরা সামনে আসছি আমরা হেল্প করার ট্রাই করছি সো প্লিজ এরকমভাবে নেগেটিভিটি স্প্রেড করবে না প্লিজ কোন জায়গায় তোমরা কোন জায়গায় সাইলেন্ট এক মিনিট মনমোহন স্কুলের তোমরা বাসা কোন দিকে তোমরা গড় ডুবে গেছে পুরা খানি উনি কিচ্ছু নাই এ রাম তো তোমরা খাও কিটা যা আছে তাদের চলে চাউল ডাল কিছু নাই চাউল ডাল কিছু নাই আমাদের মনমোহন স্কুলে কিচ্ছু দেওয়া নাই আপনার বাসা কই বাসা শেলকুড়ি রোড শেলকুড়ি আপনার গড় কোন চ্যানেল হ্যাঁ এটা কোনো চ্যানেল না আঙ্কাল আমরা এটা একটা ব্লগ বানাবো তো মানুষ আপনারা সাহায্য করতে পারবো যারা যারা দেখবো এটা আমরা সারবো আর কিটা কিটা দেওয়া হইতাছে জল কেক দুধ এখানে চা খাচ্ছি আমরা কষ্ট হওয়ার আমরা গতকালকেও আইছি এন্ড আজকে আমরা সেকেন্ড ডে আমরা ট্রাই করলাম যতটুকু হেল্প করা যায় তো আমরা আপনার মতো ব্লগ চাচ্ছিলাম যার থেকে মানুষ অনেক বেশি আমরা হেল্প চাইছে এটা লাগে আজকে আমরা ফান্ড উঠাই আজকে আওয়া এখন টাইম হচ্ছে অ্যারাউন্ড 5:15 সো আমরা এখন বেরিয়ে পড়ছি এখন যাবো আমরা দাসকলোনির উদ্দেশ্যে তো সন্ধ্যার আগে যতটুকু মানে পারি আমরা ডিস্ট্রিবিউট করতে হবে তো সব এক্সস্টেড কারণ ওরা গেছিলো চ্যাংকুড়ি রোড প্রচণ্ড জল পুরো এতটুকু জল তো ওরা যারা গেছিলো একদম কমপ্লিটলি এক্সস্টেড সো এখন আমরা দাসকলোনির উদ্দেশ্যে রওনা দিচ্ছি অনন্যাকে দেখো একদম আমরা সবাই এক্সস্টেড একবারই বাড়ি তো করবে তোর শরীর ভিজা রূপম ভালো করে গো ভাই প্লিজ ওই দেখ না বিলপার পয়েন্ট এন্ড উই আর হেডিং ওই দেখ না দে ওই চাকরির পিছে দিকে দেখো সো আমরা চলে এসেছি এখন টাইম দিকে আমরা ট্রাই করছি দেওয়ার Again our team is working hard. সবাই খুব বেশি হার্ড ওয়ার্ক করছে যতটুকু পারা যায় অ্যান্ড আমরা এখন আছি তারাপুর নর্মাল স্কুলের সাইডে একটা গলি কারণ আমরা অনলাইনের থ্রুতে অনেকটা লিস্ট পেয়েছি আমরা এখানে অ্যাকর্ডিং টু লিস্ট অনেকটা ফ্যামিলি এখানে আটকে আছে তো আমরা ট্রাই করবো ওদেরকে দেওয়ার সো লেটস গো এখন অলমোস্ট 6টা বেজে গেছে এখন আমরা সবাই জলের মধ্যে অ্যান্ড উই আর অলসো এক্সস্টেড এই যে আঙ্কেল একদম এক্সস্টেড এদিকে আমাদের পুরো টিম আর জয় শ্রীরাম সো অনেকজনই আমাদের এখনো ট্রাকে আছে সো লেটস গো সন্ধ্যার আগে অবধি যতটুকু পারছি আমরা ডিস্ট্রিবিউট করার ট্রাই করছি আর টায়ার্ড দিবাকর কিছু বলবি সন্ধ্যা হই যা আমরা করলাম কাজ কতটা আগে যেতে পারবো হ্যাঁ এত জল তোমরা দেখো সবাই we are middle side and drain so we are trying hard guys address list of people আছে তো সন্দীপনের কাছে list of people আছে ওই যে সবাই ইয়ে করে সবাই ওয়েট করছে এদিকে জল আমরা পুরো সমুদ্রের মধ্যে এখন বাজে অলমোস্ট 6টা ওই জাস্ট ওয়েট করো জাস্ট আর এর বেশি জল হলে আমরা যেতে পারবো না ছেলেরা যাবে সো আমরা আপাতত কমপ্লিটলি এক্সস্টেড কিন্তু যতটুকু আমাদের মানে শক্তি আছে আমরা লড়ে যাব এন্ড কিছু বলবি তোরা কিছু বলবি বলার মতো ক্ষমতা নেই পুরো শেষ ক্লান্ত সত্যি প্রচুর ক্লান্ত আমরা অ্যান্ড অন্ধকার হয়ে আসছে এখন বাজে 6:15 হয়ে যাবে না সো আমরা অ্যাকচুয়ালি এখন যাকে পাচ্ছি সিগন্যাল দেওয়ার ট্রাই করছি যে প্লিজ বেরিয়ে এসুন
আমরা দেবো হেল্প। তো সবাই জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন, ভিতর থেকেও মানে রেসপন্স আসছে আর কি। তো দেখি যতটুকু পারা যায় ট্রাই তো করছি। অ্যান্ড সত্যি মানে কী যে বলবো আর, তো অলমোস্ট আমরা হাফ অব দি জলের মধ্যে জ্বর আসছে। এক দুটা অবভিয়াসলি আমাদের কাছে লাইফ জ্যাকেট আছে, এগুলো আমরা নিয়ে মানে চলছি। আরও কি বলবো, এই যে এদিকে সবাই বাকি সিচুয়েশন তোমরা দেখতে পাচ্ছ। অলমোস্ট সবাই সামনে ওর এই যে অলমোস্ট ফুল লেন্থ জল, এই যে সবাই বেরিয়ে আসছে। তো এই আমাদের আপাতত অবস্থা, এতটুকু আমরা সাবমার্জ। আমাদের লেন্থ আমার আর অনন্যার তো 5 ফুট 3-4 হবে। আমরা আমাদেরই এই অবস্থা। চলো আমরা একটু সামনে, সব বাকিরা পিছনে গেছে, আমরা ট্রাই করছি তো আমরা সামনে চলে যাই, কারণ আমাদের কাছে কোনো ধরনের লাইফ জ্যাকেট নেই। অ্যান্ড আমরা এত সাঁতার টাতারও পারি না, বাট উই আর ট্রাইং আওয়ার লেভেল বেস্ট। অ্যান্ড প্লিজ আজকেও সবাইকে বলবো যে এগিয়ে আসুন, প্রচুর দরকার। কালকের একটা ব্লগে আমার সবাই এত বেশি রেসপন্স করেছে, আজকের এই আমাদের টিম বেরিয়েছে শুধুমাত্র গতকালকে আমার ব্লগ দেখে সবাই এত বেশি নিজের থেকে কন্ট্যাক্ট করেছে যে চল আমরা আবার যাই, উইদাউট এনি গ্রুপ, উইদাউট এনি সংগঠন, এনি এনজিও। আমরা সবাই শুধু ফ্রেন্ডস, আমরা সবাই ফ্রেন্ডসরা সকাল থেকে 9টা থেকে আমরা ফান্ড কালেকশন করে 1টার মধ্যে আমরা বেরিয়েছি শিলচরের জন্য। অ্যান্ড সত্যি আমরা যতটুকু পারছি চেষ্টা করছি। সবাই আমাকে অনেক বেশি কন্ট্যাক্ট করেছে থ্রু মেসেঞ্জার, ইউটিউব। আমি ট্রাই করছি যতটুকু হেল্প করার, কিন্তু আমাদেরও একটা লিমিটেশন আছে, কারণ অনেকটা জায়গা আমাদের যাওয়ার জন্য রেস্ট্রিকশন, এনডিআরএফে বলো পুলিশ বলো অনেকজনই আমাদের রেস্ট্রিকশন দিচ্ছে। অ্যান্ড আমরাও সব কিছু মেনেই ট্রাই করছি। অ্যান্ড প্লিজ সঙ্গে থাকবেন, অ্যান্ড সবাই আরও এগিয়ে এসো, প্লিজ এগিয়ে এসো। আমাদের গ্রুপ এভরিওয়ান, হ্যালো গাইস। পুরো অন্ধকারই হয়ে গেছে। তো আমরা এখন আছি তারাপুর ডিস্ট্রিক্ট এলিমেন্টারি এডুকেশন অফিস। এখানে অলমোস্ট 41 ফ্যামিলি স্টাক ছিল। আমাদের কাছে একটা লিস্ট কোথা থেকে এসেছে জানি না, সব অনলাইনই চলছে। আমরা এখানে সব এসেছে, হ্যাঁ আসছি। তো এখানে আমরা সব এখানে দিয়ে যাব সব যতটুকু রিলিফ মেটেরিয়াল আমাদের সাথে আছে, কারণ অন্ধকার হয়ে গেছে না, আমরা পারছি না বাকিগুলো ইয়ে করতে। যাইগুলো আগে দিয়ে দিই। এই বিস্কিট এইদিকেও দেওয়া হচ্ছে, কারণ অন্ধকার হয়ে গেছে। আমাদের কাছে প্রচুর মেটেরিয়াল রয়ে গেছে, আমরা যতটুকু পারছি করছি। প্লিজ লাইন ভাঙিও না সব। সো এখন অলমোস্ট 7টা বেজে গেছে। এখন আমরা তারপুর থেকে বেরিয়ে পড়ছি। এখন আমরা রংপুর থেকে কল এসেছে, রংপুরের জন্য দরকার একটু জল খাওয়ার জন্য। তো আমরা রংপুর গিয়ে আর বাকি একটু হেল্প করার চেষ্টা করবো। আর এখন আমরা নর্মাল স্কুলের সামনে ছিলাম, নর্মাল স্কুলের ওই সাইডে ভিতরে গিয়েছিলাম আমরা। ভিতরে তো প্রচণ্ড জল প্রচণ্ড দেখেছো আগের ভিডিওগুলোতে। তো চলো এখন রংপুর অব্দি যাওয়া যাক। আর এখন অলমোস্ট 7টা বেজে গেছে। উই আর ট্রাইং আওয়ার লেভেল বেস্ট। এন্ড চলো বাজে মানুষ যে পয়সা সরে যাও প্লিজ, যে পয়সা সরে যাও।
এটা রংপুরে দেখুন মানুষের লাইন ধরে আমরা দিলাম। আমরা পৌঁছে গেছি পয়লা পুল অ্যান্ড এই যে আমাদের কমপ্লিট গ্রুপ সবাই এক্সস্টে, সবাই কারোর মুখ দেখতে পাচ্ছ না কারণ লাইট অনেকই কম। তো সবাই বলো তোমাদের এক্সপিরিয়েন্স অ্যান্ড প্লিজ সবাই কিছু বলবে কেউ অ্যান্ড প্লিজ আজকেও বলছি যে সবাই বেরিয়ে আসো অ্যান্ড সবাইকে হেল্প করো প্লিজ। হেল্পের এখনও দরকার, জল একটু একটু কমছে বাট দেন অলসো হেল্পের অনেক দরকার। তো প্লিজ বেরিয়ে আসো অ্যান্ড আজকের ভিডিওটাকে এখানে রাখছি অ্যান্ড উই আর টু এক্সস্টেড। এখন বাজে রাত্র অলমোস্ট 8:05 বা 8:10 হবে। তো আজকের ভিডিওটাকে এখানেই রাখলাম।